আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাশির সমস্যায় ভুগেননি এরকম লোক খুঁজে পাওয়া দুষ্কর। আজকে আপনাদের জানাবো সেই কাশি সম্পর্কে, কাশির মূল কারণ, কাশির ধরন এবং কাশি হলে কখন আসলে আপনাদের অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। চলুন জানবো এই ভিডিওতে। কাশি মূলত নিজে কোনো রোগ নয়, এটি অন্য রোগের লক্ষণ মাত্র। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই কাশিকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে: এক, অ্যাকুইট, সাব অ্যাকুইট, করনিক। এখন কাশির ব্যাপ্তিকাল যখন 3 সপ্তাহ পর্যন্ত সীমাবদ্ধ থাকবে তখন এটাকে বলা হয় হচ্ছে অ্যাকুইট। এই কাশির ব্যাপ্তিকাল 3 সপ্তাহ থেকে 8 সপ্তাহ হলে এটা হচ্ছে সাব অ্যাকুইট, এবং কাশির ব্যাপ্তিকাল যখন 8 সপ্তাহেরও বেশি হবে সেটাকে বলা হয় করনিক। কাশির মূল কারণ হচ্ছে 4টি। 1 নম্বর হচ্ছে ইনফ্লামেশন, যেমন ল্যারেঞ্জাইটিস। 2 নম্বরে হচ্ছে চাপ বা টিউমার, এটা মেকানিক্যাল। 3 নম্বর হচ্ছে ধোঁয়া বা তামাকজাত দ্রব্য, যেটা কেমিক্যাল। 4 নম্বর হচ্ছে আবহাওয়া পরিবর্তন, থার্মাল। চলুন এবার জানি কাশি কয় ধরনের। কাশি মূলত 2 ধরনের: 1, শুকনো কাশি; 2, কফযুক্ত কাশি। শুকনো কাশি সাধারণত হয় টিবির সম্ভাবনা থাকলে অথবা গলার কোনো ইনফেকশন থাকলে। আর কফযুক্ত কাশি ধূসর বর্ণের, ধুলাবালি সংক্রমণজনিত, পুজ মিশ্রিত, ফুসফুসে ফোড়া হলে, লালচে বর্ণের নিউমোনিয়াজনিত সমস্যা হলে, গোলাপি সেটা হচ্ছে আপনার ফুসফুসে পানি জমা থাকলে এই বর্ণ ধারণ করে। চলুন এবার জানি কখন আসলে আমাদের এই কাশির জন্য ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত এবং অবশ্যই যাওয়া উচিত। কাশি যদি 3 সপ্তাহের বেশি সময় ধরে থাকে, যদি রাতে কাশির পরিমাণটা বাড়তে থাকে এবং কাশির সাথে যদি অদ্ভুত ধরনের কফ যুক্ত থাকে, কাশির সাথে যদি অদ্ভুত ধরনের কফ যুক্ত থাকে তাহলে দেরি না করে অবশ্যই আপনার একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। এর গুরুত্ব দিতে হবে, কারণ এই কাশির পিছনে লুকিয়ে থাকতে পারে বড় ধরনের রোগ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, নিজে জানুন এবং অন্যকে স্বাস্থ্য সচেতন করে গড়ে তুলতে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।